এই যে একটা ফ্যান ঘুরতেছে, ফ্যানটা ঘোরার বাতাস লাগে না, বাতাস লাগে না। তখন এইটা সকাল বেলা আনছে আমার, এই রূপ ধরে দিতাম। আমি হুতলাম, দেখেন শুয়ে রয়েছি। এখন শুয়া তাকিয়া ফ্যানটা হাই স্পিডে ঘুরতেছে। এই যে ফ্যানটা ঘুরতেছে আর বাতাস যে লাগে না, এটা ঘুরিয়া লাভটা কি হইব? তো এটা রূপটা ধরবো, ফ্যানটা পর ধরেন যে শ্বশুর মিয়া রূপটা দেখায় দেই। এখন এই যে ফ্যানটা ঘুরলো, 1 ফুটাও যে বাতাস লাগলো না। তো বাতাস যদি না লাগে তো এই ফ্যান ঘুরিয়া লাভটা কি? এই যে কারেন্ট খরচ করে লাভ কি? এই যে কয়েকদিন আগে একটা গরম গেল, তো এই গরমটার লাগিয়া এই মনে হয় অনেক মানুষ অসুস্থ হয়েছে। মানুষ ফ্যান ছাইড়ে থাকতারে না, আর ফ্যান ভালো ফ্যান ঘুরে, অথচ এমনি তো কারেন্ট নাই, কারেন্ট তো তাহেই না। আবার যদি কারেন্ট থাকে তার ফ্যানে বাতাস লাগে না, মানে বিপদ চাইরো দিক দিয়া। তখন এইটার একটা সুরা করিয়া দিতে হইব। আর এইটা সুরাটা করার জন্য আমি আজকে আপনাদেরকে দেখাই। এই যে গড়টা দেখতেছেন, ভালো আপনারা বুঝছেন, আমি শুয়ে রয়েছি। এই গড়টা 9 ফিট উঁচা। এই যে বিস্তারা এই কাঠটার মধ্যে দিছে, এই যে একটা ইট দেওয়ানোর কারণে এই কাঠটা উঁচা হয়েছে। এই ইটটা প্রথমে নামাইতে হবে, গড় তো আর উঁচানি সম্ভব না। আর এই ফ্যান, এই যে ফ্যানের স্পেস আছে 4 আঙ্গুল। এই ফাতাটা, এই যে এই ফ্যানটা কতটুকু নিচে নামবো, এই রডটা থেকে ঝুলানি পর্যন্ত যতটুকু জায়গা আছে মিনিমাম, এই ফাতাটার এই যে ফাতাটা আছে, এই ফাতাটার থেকে সিলিংটা হোক বা অন্যান্য ওয়ালটা হোক বা ছাদটা হোক, তাইলে এটা মিনিমাম আপনার 12 ইঞ্চি ডিপ থাকতে হইব। কারণ এই ফ্যানের বাতাসটা তো যখন এটা ঘুরবো, তখন বাতাসটা এই পাশ থেকে গিয়া এই পাশে পড়বো। এখন এই যে পাতাটা ঘুরতেছে, একটা পাতা এক রকম, আর ফ্যান বুঝলে লড়ে, তো লড়বো না। এইটা হচ্ছে নিচা, এইটা হচ্ছে নেশা, একটা ওসা নেশা খাইতে রয়েছে, এর লাগে তো ঘুরে। এখন এই যে আর দেখি, এই যে এটার এই ডাউন রডটা কো, কিছু বুঝি না। এই যে রডটা, আগের রডটা ছিল যে সেটা কো, ওই রডটা ফ্যানটাই গড়টাই নেশা। এই গড়টাই হয়েছে 9 ফুট। গড় বানাইলে দেশ গ্রামের মিনিমাম 10 ফুট দিবেন। এই যে ফ্লোর থেকে 10 ফুট দিবেন, 10 ফুট উচ্চতায় করবেন। 9 ফুটের তাদের এই যে এইখানে যেখানে ফ্যান থাকবো এখানে থাকবো কাঠ, এটাই তো নিয়ম। এখন আর এইটার স্পেস কমপক্ষে আপনার এইটা থেকে, এই যে এই উপরেরটা থেকে কমপক্ষে আপনার 12 ইঞ্চি নিচে থাকবো। তো এটা নিচে নামাইলেই ঠিক হয়ে যাবো। আর এটার যদি ডাউন রডটা থাকে, এটা ডাউন রডটা থাকলে ডাউন রডটা খুললিয়া পরে দিছে। এই যে এইটা ডাউন রডটা লাগাই দিলে, মানে এই যে এই জায়গাটা থেকে ফ্যানটা অরিজিনালি ভাবে ডাউন রডটাতে তো তার নিচে নামে, তো ওই জায়গাটা ঠিক রাখতে হবে। ডাউন রডটা যদি খুললিয়া আপনারা কাস্টমাইজ করেন তাহলে তো আর বাতাস লাগতো না। তো এই ভিডিওটা করছি এই কারণেই, যারা এই অবস্থা মনে করবেন সিলিংটা হোক ছাদটা হোক, ছাদ আর ফ্যানের ফাতা মিনিমাম 12 ইঞ্চি স্পেস থাকতে হইব, আর নাহলে ফ্যানের কোনোদিন বাতাস লাগতো না। তো ধন্যবাদ।